হ্যালো দোস্ত, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো আজকের ভিডিওটা এই ওল্ড ফ্যান নিয়ে, দেখতেই পাচ্ছ অনেক দিনের পুরনো ফ্যান। তা দেখা যাক এই ফ্যানটাকে নতুন তৈরি করা যায় কিনা। তো সামনের দিক লুক দেখে নাও, পেছনের লুকটাও দেখে নাও, দেখে বুঝতেই পারছো এই ফ্যানের আর কিছু নেই চলার মতো। তা দেখা যাক এটা ঠিক করা যায় কিনা। প্রথমে দেখো পেছনে একটা নাট বোল্ট আছে, সেই নাট বোল্টটাকে আমি প্রথমে খুলে নিচ্ছি। তা সেটা খোলার পর তারপর তোমাদের সাথে কথা বলছি। আমার নাট বল্ট খোলা কমপ্লিট। এবার পেছনের ঢাকনাটাকে আমায় খুলে নিতে হবে। তা সেটা খোলার জন্য উপরে দেখো একটা ক্যাপ আছে, যেটা গিয়ার দেয় ফ্যানে, মানে রোটেটিং হয়। তো সেটা আগে খুলতে হবে, তারপর নিচে একটা নাট বল্ট থাকে, সেই নাট বল্টটা খুলে নিতে হবে। তো ওপরে ওইটা দেখো ঢাকনাটা, মেন সমস্যাটা আমার কি হচ্ছে যে ওপরে যেটা নাট বল্টটা আছে সেই নাট বল্টটা অনেক পুরোনো হয়, খুলতে পারছে না, তো সেটা আমাকে ভেঙে নিতে হয়েছে। তো এবার দেখো আমার সেকেন্ড হচ্ছে গিয়ার বক্সটা খোলা। তো তার জন্য দেখো তিনটে নাট বল্ট আছে, সেই তিনখানা নাট বল্ট খুলে নিতে হবে। ওপরের দিকে দুখানা, ও পাশে একটা, তিনটে নাট বল্ট আছে, সেই তিনটে নাট বল্ট স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিতে হবে। তো এটা খোলার পর তোমরা দেখতে পাবে যে কতগুলো কানেকশান আছে তা হোল্ডারের মধ্যে লাগানো। সেই হোল্ডারটাকে খুলে নিচ্ছি। এখানে নিচে নাটবোর্ড আছে, সেই নাটবোর্ডটা খুললে এটা খুলে চলে আসবে। তো সেটা খোলার পর দেখো তিনটে নাট দেখতে পাচ্ছ, সেই নাটটা দিয়ে কানেকশানটা টোটাল আউট হয়ে যাবে। তো এখানে দুটো লাল তার আছে, দুখানা হলুদটা, সে কি কানেকশান সেটা পরে ভিডিওতে বলবো। তো এবার চলে যাচ্ছি সামনের দিকে। যাওয়ার পর দেখো ওপরে লক টাইপের, আগেকার দিনে যে লক টাইপের ফ্যানগুলো হয় সেই রকম সিস্টেম আছে। তা এটা একটু স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিলে, আচ্ছা এভাবে তোমাদের একটা খুলে দেখাই ভালো করে কীভাবে খুলতে হবে। তা আমি টেস্টার দিয়ে করছি, তোমরা স্ক্রুড্রাইভার দিয়ে করতে পারো। তো এরকম চাপ দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে জোরে করবে না, কারণ পুরোনো দিনের জিনিস পুরোনো মতোই খুলতে হবে। তো এভাবে আস্তে আস্তে এগুলো খুলে নিতে হবে। তা খুলে নেওয়ার পর দেখো আমার জালি খোলা কমপ্লিট। আর নিচের দিকটা ওটা খোলেনি, তাই আমার যে ঢাকিয়াটা সেটাকে আমি চেপে নিচের দিকে নামিয়ে জালিটা খুলে নিয়েছি। সব দিকটা খুলে এটা হয়ে যাবে। তো এবার ব্লেডটা খোলার পালা। তো ব্লেডটা খুলতে গেলে দেখো ব্লেডের ওখানে একটা নাট বোল্ট আছে, চিহ্ন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এটাকে খুলে নিতে হবে। তো আধিরা করে নিয়ে তারপর আস্তে করে ব্লেডে আঙুলে চাপ দিয়ে রাখে এ হচ্ছে কিনা ব্লেডটা। তো সেটা যদি এগোয় ভালো, নয়তো স্যাপটাকে আটকে একটুখানি খসে নেয়। পুরোনো দিনের জিনিস চলেনি, পড়ে রয়েছে, তো লক হওয়াটাই স্বাভাবিক র্যাস পড়ে গিয়ে। তো তারপরে আমি একটা দ্বিতীয় ভালো প্রসেস দেখো, যদি পেছনে কোনোখানে ইয়ারবাক্সের জন্য স্যাপ অনেকটা বেরিয়ে থাকে, তো সেই স্যাপটার মধ্যে তোমরা একটা কাজ করো, একটা প্লাস বা প্লাস দিয়ে চেপে নাও, চেপে ব্লেডটাকে আস্তে আস্তে ঘোরাতে রাখো। দেখো সেক্ষেত্রে আমার কাজটা অনেকটা সুবিধা, বা তোমার এই কাজটা অনেকটা সুবিধা হয়ে যাবে। একটু সময় নিয়ে হালকাভাবে, তাড়াহুড়ো কিছু নেই, আস্তে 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 সেটা করলে দেখো হয়ে যাবে। সেটা হয়ে যাওয়ার পর দেখো ব্লেডটা আমি খুব সহজেই খুলে ফেলতে পারলাম। এবার পরের কাজ হচ্ছে, দেখো চারটে নাট বোল্ট আছে, সেই চারটে নাট বোল্ট খোলা। তার জন্য আমার 12 নম্বর পানা লাগবে। 12 নম্বর দিয়ে আমি খুলে নিতে পারবো এগুলো। চারটে খুলে নিচ্ছি, খুব সহজেই পানা দিয়ে খুলে নেবে। এখানে যদি আমাদের কাছে পানা না থাকে 12 নম্বর, তারপর প্লাস দিয়ে খুলতে পারো, কোনো অসুবিধা নেই, প্লাস দিয়েও এটা খুলে যাবে। বা প্লাস যদি থাকে তোমার কাছে সেটা দিয়েও, বা 12 নম্বর রেঞ্জ দিয়েও খুলে যায়, কোনো অসুবিধা হবে না। আর যদি তো পেছনের জালিটা আমার খোলা কমপ্লিট হয়ে গেছে। এরপরে মেন পার্ট আসছে মোটর। তা এই মোটরের দেখো এদিকেও নাট বল্ট নেই, এদিকেও নাট বল্ট নেই, তা মোটরটা খুলবে কী করে? তো এই মোটরটা খোলার জন্য তোমার মেন দেখো পেছনের দিকে মেন পার্টটা, এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটাকে
দেখিয়ে দেবো আমি যে কোন জায়গায় নাট বল্টুটা আছে। চট করে যে নতুন কাজ করবে সে একটু ঝাবাচাটাই খেয়ে যাবে, তা কিছু নেই। ভালো করে মন দিয়ে তোমরা দেখতে পাবে এই যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটাতেই যে মেন জিনিসটা আছে। দেখো ছোট নাট আছে, একদম মিহি নাট, ওতেই মোটরটাকে আটকে গেছে। তো এই নাট তিনখানা আছে এটার মধ্যে, এই তিনখানা নাট আমাদের খুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুলে নিয়েছি, একটা খুলে দেখালাম, বাকিগুলো আমি খুলে নিই তারপর দেখাচ্ছি। আমার খোলা কমপ্লিট, একটা দুটো তিনটে আমার খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে করে হাতুড়ি দিয়ে পেছনে ধাক্কা হালকা হালকা করে মারলে, খুব একটা জোরে না, হালকা করে মারলে মালটা খুলে আসবে, ঢিলা হয়ে বেরিয়ে আসবে। তো আস্তে ধীরে সুস্থে কোনো এখানে তাড়াহুড়ো করবে না, কারণ একবার যদি একটা কয়েলটা ভালো থেকে, এই কয়েলটা হয়তো ভালো নেই, সেটা কি আছে না আছে সব পরে ভিডিওটা দেখাবো। আজ এই ভিডিওটা শুধু খোলাটাই দেখাচ্ছি, খুব সাবধানে করতে হবে। তো এবার পেছনে হালকা করে হাতটি ঠুকে বের করে নাও। তো আমার এটা প্রবলেমটা কী হয়েছে, সামনের দিকটায় স্যাপটাতে র্যাশ থাকা, যে ব্লেডের জায়গাটা র্যাশ থাকার জন্য বুশ থেকে ঠিক স্যাপটা বেরোচ্ছে না। এই জন্য আমাকে দ্বিতীয় উপায় বের করতে হবে। দ্বিতীয় উপায় কি, কয়েলটাকে আগে বের করে দিতে হবে। সেটা কী করে বের করবো, প্রথমে একটা তলার কাঠ থেকে কাঠের উপর স্যাপটা রাখবো, রেখে একটা স্প্যান্ডেল বা আমি এটা হচ্ছে নিয়ে নিয়েছি ব্লেড, নিয়ে মারতে হবে। ড্রিল মেশিনের 6mm ফলা নিয়ে নিয়েছি আমি একটা, পানাটা খুঁজে পাচ্ছি না আমি, যাই হোক এটা দিয়েও হয়ে যাবে আমাদের। আস্তে আস্তে 4টে ফুটের কয়েলে যেমন চোট না খায়, কারণ কয়েল ভালো আছে কি খারাপ আছে এমন জানি না, তোমরাও জানো না, তো সেটাই আস্তে আস্তে করতে হবে যাতে কয়েল যেন চোট খায় না। যদি তোমরা নতুন ফ্যান করছো, ধরো কয়েল ভালো আছে, সেটা খোলার জন্য তোমাদের সাবধানেই খুলতে হবে। সেক্ষেত্রে সাবধানে আস্তে আস্তে খুলতে হবে, তাড়াহুড়ো কিছু নেই। এই জায়গাটা কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, এই জায়গাটা খুব সাবধানে 4 সাইডে সমানভাবে সমান্তরে খুলতে হবে, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে করতে হবে। যেমন একটা খুলে এসছে, একটা সাইড ওপর সাইডটা মারলে আমার হয়ে যাবে, তাহলে মালটা খুলে বেরিয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো আমি আস্তে করে হালকা করে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে করে মারছি। তো আমার মালটা খোলা কমপ্লিট, খুব সুন্দরভাবে মালটা আমার খুলে চলে আসছে, কোনো কয়েলে কোনো সাইডে কোনো চোট খাইনি, দেখে নাও আমরা। তো কয়েলটাকে আগে সাইড করে নিই, তারপর তোমাদের বলছি। এরপরের ভিডিওতে কয়েলটা কি ভালো আছে না খারাপ আছে সেটা নিয়ে ভিডিও করব। তো দেখো ভেতরে দুটো নাট বল্ট দিয়ে এটা আটকানো থাকে, ভিডিওটা তো ভালো বোঝা যাচ্ছে না, ভেতরে দুটো নাট বল্ট থাকে, সেই নাট বল্ট দুটো খুলে নিলেই সব বুশ সমেত বেরিয়ে আসবে। তো নাটগুলো আমি খুলে নিচ্ছি আস্তে আস্তে। চলো আমার খোলা, এবার দেখো বুশটা স্যাপের মাথায় এসে আটকে যাচ্ছে, খুলছে না। তো এটা কীভাবে উপায় সেটা পরের ভিডিওতে আবার করবো, যেটা কীভাবে খুলে আসবে। তো এটা প্যাচের আগে প্যাচ এসে গেছে, প্যাচ থেকে খুলে গেছে। এবার হচ্ছে নিচের পোর্শনের অবস্থা দেখতেই পাচ্ছ, এটা সহজে খুলবে বলে মনে হয় না, ঝাড়ু হয়ে গেছে। এবার স্ক্রুড্রাইভার দিয়ে এটা খোলার মতো অবস্থায় নেই। তা এখানে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ভেতরটায় হচ্ছে ক্যাপাসিটারটা রয়েছে আর রেগুলেটরটা রয়েছে। তো সেক্ষেত্রে এটা ভেঙে দেবো, ওটা ভেঙে লাভ নেই, তোমাদের দেখে কীভাবে তোমরা খুলতে পারবে, সহজ উপায়টাই দেখাই। তা সহজ হচ্ছে একটা প্লাস নিয়ে নাও, প্লাস নিয়ে বুশটাকে ভেঙে দাও। এটা পিনটা পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, ভেঙে ফেললে এখনও অ্যাভেলেবেল আছে। তো দেখো আমি কীভাবে খুলছি। তা এই দাঁতটা দেখো খুলছে না, প্লাস দিয়েও খুলছে না, এটার পরে বলছি কী করতে হবে। পরেরটা খুলে নিই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবে। তো এই দাগটা আমি ভেঙে দিচ্ছি। তো এটা দেখলে ভেঙে বেরিয়ে আসলো, তারপরে এটা কী করতে হয় পরে ভিডিওটা আমি বলে দেবো। দেখো রেগুলেটার ভেঙে কিছু নেই, রেগুলেটারে
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট দেবে আর চ্যানেলটা